শুষ্ক বা ভেজা দুই ধরনের কফ ধারণ বিরক্তিকর হয়ে ওঠে। বিশেষ করে শুকনো কাশি খুবই দুর্ভোগের কারণ হয়ে দাঁড়ায়। মারাত্মক সংক্রমণ, নিউমোনিয়া এবং ধূমপানের কারণে শুকনো কাশির উদ্বেগ হতে পারে। বাড়িতে মিলবে শুকনো কাশির সমাধান। চলুন জেনে নিই কিভাবে বাড়িতে বসে শুকনো কাশির সমস্যার সমাধান করতে পারেন। গার্গেল বহুল প্রচলিত এবং কার্যকরী একটি পদ্ধতি। উষ্ণ পানিতে হালকা লবণ মিশিয়ে গার্গেল করুন, এতে বেশ আরাম মেলে। মধু, ছোট থেকে বড় সবাই মধু খেয়ে এর সুবিধা ভোগ করতে পারেন, তবে 2 বছরের কম বয়সী শিশুদের মধু খাওয়ানো উচিত নয়। এতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, গলার খুশখুশি ভাব চলে যাবে। আদা, কফের নিরাময়ের এটি সবচেয়ে কাজের জিনিস। এতে প্রদাহনাশক উপাদান রয়েছে। সামান্য পরিমাণ আদা কুচি কুচি করে কেটে নিন। 1 কাপ পানিতে এই আদা গরম করে নিন, খাওয়ার আগে ঠান্ডা হতে দিন। ক্রমাগত কাশিতে আদা খুবই উপকারী। হলুদ, কফের ক্ষেত্রে হলুদ ওষুধের মতো কাজ করে। এর কিছু উপাদান ইনফেকশনের ক্ষেত্রে ভালো কাজ দেয়। এতে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। 1 চা চামচ হলুদের গুঁড়োর সঙ্গে গোলমরিচ মিশিয়ে 1 কাপ পানিতে গরম করুন। একে একটানা 2 থেকে 3 মিনিট গরম করে নিন। এটি খেলে দারুণ উপকার পাবেন। রসুন, এর বহুগুণের কথা সবাই জানে। রসুনের অ্যালাইসিন নামের উপাদান জীবাণুর বিরুদ্ধে যুদ্ধ করে। এই উপাদানটি রসুনের বাজে গন্ধের কারণ হলেও তা শুকনো কাশি দূর করতে ওস্তাদ। কাশি যে কারণে হোক, এর কারণ নির্ণয় জরুরি, তাই শুকনো কাশিকে গুরুত্ব দিন। কাশি দীর্ঘস্থায়ী হলে চিকিৎসকের শরণাপন্ন হন। কোনো ব্যাধিকে অবহেলা করা ঠিক নয়। নিজের যত্ন নিন, পরিবারের মানুষগুলোর যত্ন নিন। ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করে টিপস সিস্টের পাশে থাকবেন। নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।